বন্ধুরা, আমি যে তাতালটার কথা বলেছিলাম, আমার যে আমি এটা কয়েল চেঞ্জ করার সময় আমি আপনাদেরকে দেখাবো। এই যে 10টা কয়েল কিনেছিলাম, তার মধ্যে একটা কয়েল দেখতে পাচ্ছেন এখান থেকে বের করেছি। এটা হচ্ছে আমার 60 ওয়াটের তাতাল। তো এই তাতালে এইটা হচ্ছে বিট, এটা এর আগের বার আমি ঘষে ইউজ করেছিলাম। তো যাই হোক, এখন নষ্ট হয়ে গেছে এটার কয়েলটা। তো চলুন শুরু করা যাচ্ছে কীভাবে কয়েল চেঞ্জ করা হয়। এই দেখেন, একটা কয়েল আমি আলাদা করে রাখছি, এখানে এটা ইউজ করবো আমি এখন। প্রথমে এখানে দুটো পিন আছে, আর এখানে এই 3টা পিন আছে টোটাল। তিন বলতে স্ক্রু আর কি, স্ক্রুগুলো খুলে দিবেন। দেখতে পারতেছেন বন্ধুরা, এটা হচ্ছে খোল। এখন আমি এটাকে আলাদা করে ফেলবো, তার আগে আমাকে এখানটাকে জয়েন্টটা ছোটাতে হবে। এখানে দুটো স্ক্রু খুলে নিতে হবে, আমার মনে ছিল না আগে, তাই আমি আগে এখন খুলে নিচ্ছি। এটার মধ্যে বিটটা লাগাতে হবে। এটা সাধারণত অনেকদিন ইউজ করতে করতে দেখবেন যে এই মাথাগুলো জং ধরে যায়। তো সেক্ষেত্রে আপনাদেরকে প্লাসের ইউজ করতে হবে, যেহেতু এটা নতুন একেবারে। আমারটাও প্রায় সময় আমি অ্যাডজাস্ট করে নিতাম। এবার হচ্ছে আমি নতুন বিটটা কিনে আনছি, আমার আগের বিটটা ছিল এটা, এটা দিয়েও কাজ করবো আমি ইনশাআল্লাহ পরবর্তীতে। তবে আমার এখন সুবিধার জন্য হচ্ছে ইলেকট্রনিক যে কাজগুলো, এটা এটা দিয়ে করব। তো এখন আমি এটা লাগাচ্ছি। এখন মনে রাখবেন যে এই যে ছোটো, দেখবেন একপাশে একটা ছোটো স্ক্রু আছে, ওইটা দেখানোর চেষ্টা করছি। ছোটো স্ক্রু আছে একপাশে, একপাশে আছে বড় স্ক্রু। এখন দেখেন, আপনারা যে মাথাটা দিয়ে কাজ করবেন, এই চোখা মাথাটা, এটা আপনার এভাবে দিবেন, মানে নিচের দিকে থাকবে, যে এইটা থেকে নিচের দিকে থাকবে। এখন 1 ইঞ্চি বাইরে রেখে লাগিয়ে দিলেই হবে। এই যে দেখেন, এক 1 ইঞ্চি আছে বরাবর, এখান থেকে এই যে কোণা থেকে 1 ইঞ্চি এভাবে লাগাবেন। আপনারা এদিকে কাজ করবেন, এই বিটটা থাকবে এদিকে, যে ছোটো স্ক্রুটার এদিকে। এবার আপনার মাথায় একটু রাং লাগিয়ে রাখবেন সবসময়, যখন বন্ধ করে দিবেন তাইলেই হবে। এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে।